নমস্কার বন্ধুরা, মেডজানি ঔদ্যোগিক চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেটজাইন সিরাপটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই সিরাপটির কাজ কী, সিরাপটি কী কী দিয়ে তৈরি, সিরাপটি কিভাবে খাবেন, সিরাপটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের মেডিসিন সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে শুরু করা যাক। সেটজিন হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো সেট্রিজাইন। সিরাপটিতে সেট্রিজাইন আছে 5 mg। সিরাপটি তৈরি করেছে ডক্টর রেড্ডিজ ল্যাব। সিরাপটির 60 ml এর দাম আছে 45 টাকা। এবার আমরা আলোচনা করব সেটজাইন সিরাপটির কাজ নিয়ে। তো সিরাপটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। সিরাপটি হলো একটি অ্যান্টি অ্যালার্জেটিক সিরাপ। সিরাপটি বাচ্চাদের অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট হয় বা অ্যালার্জি থেকে কাশি হলে সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া গায়ে র্যাশ বেরিয়ে যদি চুলকানি হয় সেই সব ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব সেটজাইন সিরাপটি কিভাবে ব্যবহার করবেন। তো সিরাপটি বাচ্চাদের বয়সের ওপর ডিপেন্ড করে তখন সিরাপটির ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। বাচ্চার বয়স যদি 1.5 বছর থেকে 3.5 বছরের মধ্যে হয় সেই সব বাচ্চাদের ক্ষেত্রে 2.5 ml করে রাত্রে খাবার পরে একবার এই সিরাপটি খাওয়াতে হয়। আর যদি 3.5 বছরের ওপর থেকে 5 কিংবা 6 বছর পর্যন্ত বয়স হয় সেই ক্ষেত্রে এই সিরাপটি 5 ml করে রাত্রে খাবার পরে একবার খাওয়াতে হয়। এবার আমরা আলোচনা করব সেটজাইন সিরাপটির সাইড এফেক্ট নিয়ে। তো সিরাপটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, তবে সিরাপটি খেলে একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল সেটজাইন সিরাপটির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের মেডিসিন সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো মেডিসিন সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।